আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও। আজ আমি তৈরি করে দেখাবো মাছ ভর্তা। মাছ, মশলা, সরিষার তেল, রসুন, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ, শুকনো মরিচ সমস্ত উপকরণ নিয়েছি। প্রথমে আমি ধনেপাতা, রসুন, মরিচ হালকা টেলে নেব, সাথে শুকনো মরিচও টেলে নিচ্ছি। ধনেপাতা সরিয়ে হালকা একটু তেল দিয়ে সব কিছু আবারও ভালো মতো টেলে নিচ্ছি। ধোয়াতে অনেক বেশি কাশি হচ্ছিল। তারপর মাছে মশলা মাখিয়ে নেব। মাছ ভর্তা এতটাই মজা তা অবশ্যই আপনারা সবারই জানা। আগে থেকেই কিছু মশলাপাতি রেডি করে রেখেছিলাম। এবার ভালো মতো মাছটা ভেজে নেব। 2 পিঠ ভালো করে ভেজে নেব যাতে ভর্তার উপযোগী হয়। এত তেল ছিটে আসছিল, মাছ উল্টাতেই পারছিলাম না। মাছে এত তেল শুষে নেই, তেল দিতে হচ্ছে একটু পর পর। মাছ ভাজতে গিয়ে একটা কথাই বারবার মনে পড়তেছে। মানুষ বলে না যে ভাজা মাছটাই উল্টে খেতে জানে না। যারা এমন মনে করে তারা কিন্তু মাছ ভেজে উল্টিয়ে কাঁটাসহ গিলে ফেলেছে। তারপর ভাজা মাছটা নামিয়ে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সেভাবে সব কাঁটা ফেলতে গেলে আর মাছ খুঁজে পাওয়া যাবে না। তাই যতটুকু কাঁটা ফেলা দরকার ততটুকু ফেলে দিয়েছি। এত গরমে আমার হাত পুড়ে যাচ্ছিল, ধরতেই পারছিলাম না। তারপর শুকনো মরিচ ও লবণ দিয়ে দিব, কুচি করে রাখা পেঁয়াজ, ধনেপাতা কুচি ও সরিষার তেল দিয়ে ভালো করে ভর্তাটা মাখাবো। তাড়াহুড়া করে একটা মিস্টেক হয়ে গেল, টালা রসুনের কোয়াগুলো দিতে ভুলে গিয়েছিলাম। পরে রসুনের কোয়া সহ আবারও মাখিয়ে নিয়েছি। আচ্ছা বলেন তো, মাছ ভর্তা কিসের সাথে বেশি ভালো হয়, খিচুড়ি নাকি সাদা ভাত? ভর্তাটা বানিয়েছিলাম খিচুড়ির সাথে খাওয়ার জন্য। খিচুড়িটা কিন্তু আপনাদের ভাইয়াই বানিয়েছে। উনি আমার সব কাজে হেল্প করে আলহামদুলিল্লাহ। তেলাপিয়া মাছ দিয়ে ভর্তাটা বানিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েও বানাতে পারেন। সব শেষে এখন খাওয়ার পালা। সাথে একটু আমের আচারও নিয়েছি। আচারটা প্রায় শেষ। আচারটা ভাবি পাঠিয়েছিল, খেতে খেতে আর অল্প একটুই আছে। খিচুড়ির সাথে মাছ ভর্তা ভালোই খেতে, খারাপ না। তবে আমার মনে হচ্ছে সাদা ভাতের সাথেই বেশি ভালো লাগতো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।